আমাদের ক্যাটারিংয়ের আরেকটি রেসিপির ভিডিও, চিকেন উইংস ফ্রাই। এটা প্রায় 200 জনের কাছাকাছি চিকেন উইংস ফ্রাই করা হচ্ছিল। তো কিভাবে আমাদের ক্যাটারিংয়ের চিকেন উইংস ফ্রাই করা হয় এই ভিডিওতে আজকে দেখব। পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুবই ইন্টারেস্টিং একটা রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। তো প্রথমে সব চিকেন উইংস একসাথে করে নিয়ে এটাকে প্রথমে লেবুর রস দিয়ে মাখানো হচ্ছে। লেবুর রস দেওয়ার পর এইবার দেওয়া হচ্ছে বিট নুন। বিট নুন দেওয়ার পর এইবার আদা বাটা দেওয়া হলো, রসুন বাটা দেওয়া হলো। লেবুর রস, বিট নুন, আদা বাটা, রসুন বাটা দেওয়ার পর এবার ভিনিগার দেওয়া হচ্ছে। এটা এইবার সব চিকেন উইংসগুলোকে একসাথে ভালো করে মাখাতে হবে। এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পর মোটামুটি 2 ঘন্টা মতো এরকম অবস্থায় রাখা ছিল। এইবার পাশাপাশি একটা কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে দেওয়া হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। তেল গরম হয়ে যাওয়ার পর আদা বাটা, রসুন বাটা দেওয়া হলো। এইবার বেসন দেওয়া হচ্ছে। তো এই একটা বেসনের মিশ্রণ বানিয়ে নিতে হবে পরের ম্যারিনেশনটার জন্য। তো সাদা তেল গরম করে আদা বাটা, রসুন বাটা দিয়ে বেসন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা মিশ্রণ বানিয়ে তুলে আলাদা করে এবার রাখা হবে। এই বেসনের মিশ্রণটা হয়ে যাওয়ার পর এইবার এর মধ্যে ডিম দিতে হবে। ডিম দেওয়ার পর বেশ খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটা চাট মশলা দেওয়া হলো। চাট মশলা দেওয়ার পর এইবার এটা একটু সামান্য ফুড কালার দেওয়া হলো, একটু কালার আনার জন্য। মনে রাখবেন FSSAI অ্যাপ্রুভড ফুড কালার ইউজ করবেন, কারণ বাজারে অনেক ডুপ্লিকেট ফুড কালার ইউজ হয়। তো ফুড কর্পোরেশনের অ্যাপ্রুভড যে ফুড কালার সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। তারপর দই দেওয়া হলো। যেহেতু এখানে অনেকজনের রান্না হচ্ছে, সব কিছুই পরিমাণগুলো বেশি বেশি, আপনারা যে যতটা পরিমাণে করবেন সেই অনুযায়ী সব মাল মশলা দেবেন। এবার দেওয়া হলো এটা আমচুর পাউডার। আমচুর পাউডার দেওয়া হলো। এটা দেওয়া হলো শাহ-মরিচের গুঁড়ো, শাহ-মরিচ বা হোয়াইট পেপার, শাহ-মরিচের গুঁড়ো দেওয়া হলো। বেশ ভালো করে এই মিক্সচারটা বানাতে হবে। এইবার দেওয়া হলো কাসুরি মেথি পাতা গুঁড়ো করে, কাসুরি মেথি পাতা গুঁড়ো করে দেওয়া হচ্ছে। এইবার এটা দেওয়া হচ্ছে জায়ফল, জয়িত্রী, ছোট সবুজ এলাচ, ডালচিনি আর বড় কালো এলাচের গুঁড়ো দেওয়া হলো। তারপর কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর এটা গোলমরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে, গোলমরিচের গুঁড়ো দেওয়া হলো। এবার লাস্টে একটু জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দেওয়া হলো। এবার পুরো মিশ্রণটা বেশ খানিকক্ষণ ভালো করে
একসাথে মাখিয়ে নিতে হবে। এইবার শেষে এটা দেওয়া হচ্ছে ময়দা। ময়দা দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এইবার দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়া হলো। এইবারই ম্যারিনেশনটা রেডি হয়ে গেল। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেশনটা এবার ওই যে আগে ম্যারিনেট করে রাখা ছিল চিকেন উইংসগুলো তার মধ্যে পুরো এবার এটা দিয়ে দেওয়া হলো। এইবার সমস্ত উইংসগুলো এই ম্যারিনেশনটার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতজনের চিকেন উইংস ফ্রাই হচ্ছে, প্রচুর চাপের এটা করা। মানে একটা জিনিস একটু এদিক ওদিক হলেই টেস্ট অন্যরকম হয়ে যাবে। তো সেরকমভাবেই করতে হয় যাতে একদম 100% রেজাল্ট আসে টেস্টে। তো এইবার আবার কড়াই গরম করে, সাদা তেল গরম করে একদম বেশ গরম করে নেওয়ার পর চিকেন উইংস ফ্রাইগুলো দিয়ে এইবার ভাজা হচ্ছে। আরেক রকমভাবে করা যায় চিকেন তন্দুরি উইংস, সেটা শিকে লাগিয়ে তন্দুর ওভেন ভাটিতে করতে হয়। সেটা কোনো সময় যদি আমরা অর্ডার পাই নিশ্চয়ই সেটা দেখানোর চেষ্টা করব। তো চিকেন উইংস ভেজে তুলে রাখা হলো। দুবার ভাজা হবে। প্রথমবার কিছুটা ভেজে তুলে রাখা হলো, এবার একে একে আরও চিকেন উইংস ফ্রাই ভেজে তুলে রাখা হচ্ছে। তো প্রথমবার সব ভেজে তুলে রাখার পর আবার যখন নেক্সট টাইম সার্ভে যাবে চিকেন উইংস ফ্রাই তার জন্য সেকেন্ডবার আবার ভেজে নেওয়া চলছে। দুবার ভেজে নেবেন। চিকেন উইংস ফ্রাই যখন ম্যারিনেশনগুলো থেকে নিয়ে প্রথমে তেলে যখন ছাড়বেন চেষ্টা করবেন তেলটা যেন খুবই গরম অবস্থায় থাকে। এখানে একদম গরম ফুটফুটে ছাকা সাদা তেলে করা হচ্ছে। তো সেকেন্ড টাইম আবার প্রথমবারে ভেজে রাখা চিকেন উইংস ফ্রাইগুলো আবার ভেজে নেওয়া হলো। এইবার একদম রেডি চিকেন উইংস ফ্রাই, ফাইনাল প্রোডাক্ট রেডি। এবার তুলে ট্রেতে রাখা হচ্ছে। এটা নিয়ে এখন বুফে সেটে নিয়ে যাওয়া হবে। চাট মশলা ছেটানো হলো একটু, আর লাস্টে উপরে মাখন লাগিয়ে দেওয়া হচ্ছে। তো উপরে হালকা করে মাখন লাগিয়ে দেবেন আর চাট মশলা দিয়ে দেবেন। তো এই হলো আমাদের ক্যাটারিংয়ের চিকেন উইংস ফ্রাই রেসিপি। কেমন লাগলো এই রেসিপিটি আমাদের কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।